জলদি প্রাসাদে যেতে হবে। এই পুরাতন গাড়ি নিয়ে ঢুকতে পারবে না, রঙিন গাড়ি নিয়ে আসো। আচ্ছা আমি আসতেছি। বন্ধুরা আমার কাছে পুরাতন গাড়ি দেখে প্রাসাদে ঢুকতে দিল না, কিন্তু আমাকে প্রাসাদে ঢুকতে হবে। এর জন্য এখন এই পুরাতন গাড়িটা রং করে রঙিন করতে হবে আর প্রাসাদের ভেতরে যেতে হবে। কিন্তু বন্ধুরা তার আগে তো বন্ধুরা, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার প্রিয় মানুষকে, তোমার মা বাবা নাকি গার্লফ্রেন্ড, তাহলে তুমি কাদের বেছে নিবে? তোমার প্রিয় মানুষ যদি মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। কিন্তু তুমি যদি এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে আমি ধরে নেব তোমার মা বাবা না গার্লফ্রেন্ডই প্রিয়। এবং কমেন্টে অবশ্যই আই লাভ ইউ মা বাবা লিখতে ভুলবে না। এবার দেখি কি হয়। আরে এটা তো আমার গাড়ির থেকেও সুন্দর, যাও ভেতরে যাও। আরে কেমনে বোকা বানালাম।